হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ গ্রামার স্কিল বাই এফকেআর। পুরো সময় জুড়ে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ওমর ফারুক খান। তো বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম অ্যাপ্লিকেশন নিয়ে। সো গাইস, আমরা ব্যতিক্রম ধর্মী যে অ্যাপ্লিকেশনগুলো পাচ্ছি তার মধ্যে এটা একটা রিপেয়ারিং ব্রিজ। রিপেয়ারিং ব্রিজ দ্যাটস মিন আমাকে ব্রিজের রিপেয়ারিং করতে বলা হচ্ছে বা মেরামত করতে বলা হচ্ছে। এখানে আমরা পাচ্ছি আগের মতোই ডেট লিখতে হচ্ছে, কিন্তু বিষয়টা কিন্তু একটু ডিফারেন্স। দ্য চেয়ারম্যান, এখানে চেয়ারম্যান কাছে লিখতে হচ্ছে। আমি একটা গ্রামের পক্ষ থেকে চেয়ারম্যানের কাছে কিন্তু অ্যাপ্লিকেশনটি করছি। সেক্ষেত্রে যদি আমি আগের অ্যাপ্লিকেশনগুলোর মতোই বলতাম যে একের ভিতর সব, এভরিথিং একের ভিতর, তাহলে কি এটা পসিবল হতো? ডেফিনেটলি নট। যদি কেউ এইভাবে ভিডিও ক্রিয়েট করে থাকে, আশা রাখছি তারা কিভাবে করছে আমি জানি না, তবে আমার যতটুকু অভিজ্ঞতা বা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে সবগুলো ভিডিও একটার ভিতর পাঠানো পসিবল না বা একটার উপর বেস করে করা পসিবল না। এটা কেন, কী কারণে দেখেন, আপনি স্ট্রাকচারগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কিছু কিছু জায়গায় কিন্তু আমি বিষয়গুলোকে পরিবর্তন করে দিয়েছি। সেটা কীরকম দেখেন। দেন আমি সাবজেক্ট লিখলাম প্রেয়ার ফর রিপেয়ারিং ব্রিজ, প্রার্থনা করছি হচ্ছে মেরামতের জন্য, ব্রিজ মেরামতের জন্য। স্যার, উই দ্য ইনহ্যাবিটেন্টস, আমরা হই অধিবাসী বা গ্রামবাসী অফ নূরপুর। ধরেন এখানে একটা গ্রামের নাম দিয়ে দিলাম আমি নূরপুর, আপনার অনুযায়ী, আপনার ইচ্ছা অনুযায়ী একটা গ্রামের নামই এখানে ইউজ করে দেবেন। তাহলে কেমন বিষয়টা দাঁড়াচ্ছে, উই দ্য ইনহ্যাবিটেন্টস, আমরা হই অধিবাসী বা আমরা হচ্ছে গ্রামবাসী অফ নূরপুর, নূরপুরের গ্রামবাসী, আন্ডার যেটা অধীনস্থ, ইউর ইউনিয়ন কাউন্সিল, আপনার ইউনিয়ন পরিষদের অধীনস্থ। বেগ মোস্ট রেসপেক্টফুলি, অত্যন্ত সম্মানের সাথে জানাচ্ছি, টু ড্র, ড্র মানে আঁকা, টানা বা আকর্ষণ করা বা হচ্ছে আকর্ষিত করছি, ইউর কাইন্ড অ্যাটেনশন, আপনার হচ্ছে দৃষ্টিভঙ্গিকে আকর্ষিত করছি বা আপনার দৃষ্টিভঙ্গিতে ফেলছি, টু দ্য ফ্যাক্ট, এই বিষয়টি, দ্যাট যে উই হ্যাভ বিন সাফারিং, আমরা ভুগিতেছি বা ভুগছি, গ্রেটলি ব্যাপকভাবে, ফর ওয়ান্ট অফ আ ব্রিজ, একটি ব্রিজের প্রয়োজনীয়তায় ভুগছি। ইন আওয়ার ভিলেজ, আমাদের গ্রামে, দেয়ার রানস, এখানে প্রবাহিত হচ্ছে, অ্যান ইম্পর্টেন্ট ক্যানেল, একটি গুরুত্বপূর্ণ খাল, অ্যালং, মাঝামাঝি বা বরাবর, আওয়ার ভিলেজ, আমাদের গ্রাম বরাবর। মেনি পিপল, অনেক লোকজনকে, হ্যাভ টু ক্রস, পাড়ি দিতে হয়, দ্য ক্যানেল, এই খালটি, এভরিডে, প্রতিদিন পারাপার হতে হয় বা এপাশ থেকে ওপাশে যেতে হয়। ডিয়ারিং ড্রাই সিজন, কিছু মৌসুমে, অথবা আমরা দিতে পারি রেনি সিজন, এখানে বোটস আর নট অ্যাভেলেবেল, নৌকা কিন্তু হচ্ছে কি নয়, সচরাচর পাওয়াই যায় না। বাট ইট ইজ দ্য ইম্পসিবল, এটা হয় অসম্ভব, ফর চিলড্রেন, শিশুদের জন্য, অ্যান্ড স্টুডেন্টস, এবং ছাত্রছাত্রীদের জন্য, টু ক্রস, পার হওয়া, দ্য ক্যানেল, এই খালটি, দ্য ওয়ান ফুট, পায়ে হেঁটে, বিকজ দ্য ক্যানেল হ্যাভ বিকাম, এই খালটি হচ্ছে ডিপ, ধীরে ধীরে গভীর হচ্ছে, অ্যান্ড ওয়াইড, এবং কি হচ্ছে, প্রশস্ত হচ্ছে, নাওয়ার ডেজ, দিনের পর দিন এটা কি হচ্ছে, একাধারে এটা ডিপ হচ্ছে বা গভীর হচ্ছে, আবার অন্যদিকে এটা কি হচ্ছে, ওয়াইড হয়ে যাচ্ছে বা প্রশস্ত হয়ে যাচ্ছে। ইন দ্য অ্যাবভ সার্কামস্টেন্স, উপরে পরিস্থিতি বিবেচনায় বা এই বিষয়গুলো বিবেচনা করে, উই প্রে অ্যান্ড হোপ দ্যাট, আমরা প্রার্থনা করছি এবং আশা করছি, উড বি কাইন্ড এনাফ, আপনি যথেষ্ট সদয় হবেন, টু টেক নেসেসারি স্টেপ, যথাযথ পদক্ষেপ গ্রহণের ক্ষেত্রে, ফর রিপেয়ারিং, হচ্ছে মেরামতের জন্য, ব্রিজটা মেরামতের জন্য, ইন আওয়ার ভিলেজ, আমাদের গ্রামে। কনসিডারিং, বিবেচনা করে, দ্য গ্রেটার বেনিফিট, হচ্ছে উপকারী দিকগুলো বিবেচনা করে বা সকলের সুবিধাটা বিবেচনা করে, অফ দ্য ভিলেজের সুবিধাটা বিবেচনা করে। তো আপনারা ডেফিনেটলি বুঝতে পারছেন আমি আগে যে স্ট্রাকচারটি সাজিয়েছিলাম সেটার সাথে কিন্তু এই বিষয়টার কোনো মিল নেই। সেক্ষেত্রে কিছু বিষয় আমরা অবশ্যই ফাঁকি দিয়ে পার হয়ে যেতে পারি না। তো এটা হচ্ছে মূল বিষয়, এটা রিপেয়ারিং ব্রিজের ক্ষেত্রে আপনারা ইউজ করবেন। ফাইনালি আমরা এখানে যেটা নিচে পাচ্ছি, ইউর ফেইথফুলি, আপনার হচ্ছে একান্ত স্নেহভাজন বা এই টাইপসের কিছু একটা, স্যার, দেন হচ্ছে আমার নাম দিয়ে দিলাম, যে কোনো একটা নাম ইউজ করে দেবেন, তারপর আপনি দেবেন অন বিহাফ অফ দ্য ইনহ্যাবিটেন্টস অফ ড্যাশ, একটা গ্রামের নাম এখানে দিয়ে দিলেন, দেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। যারা বোর্ডের লেখা বুঝতে পারছেন না তাদের সুবিধার্থে আমি আমার শিট থেকে অ্যাপ্লিকেশনের লেখাটি তুলে ধরলাম। আশা রাখছি এখানে বুঝতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। সো আমরা এটার পরে আরেকটা পাচ্ছি, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন। আমরা যদি ভ্যাকসিনের ওপর কোনো হচ্ছে অ্যাপ্লিকেশন আসে বা এটার ওপর আমাকে অ্যাপ্লাই করতে হয়, আমার এলাকায় কোনো ধরনের একটা রোগের সৃষ্টি হয়েছে বা এটার জন্য ভ্যাকসিনের প্রয়োজন, আমরা যথাযথ গ্রামবাসীরা, হয়তো বা গ্রামের মানুষজন মিডল ক্লাসের হয়, তারা ভ্যাকসিনটা পাচ্ছে না অথবা ভ্যাকসিনটা তারা ক্রয় করার তাদের সামর্থ্য নেই, সেক্ষেত্রে তারা হচ্ছে ইউনিয়ন পরিষদের কাছে আবারও আবেদন করছে যে এই ভ্যাকসিনটা দেওয়া হোক বা পাওয়ার জন্য।
তো সেটা কেমন হবে, কী রকম হচ্ছে স্ট্রাকচারটা, গঠনটা কেমন হবে, সেটা একবার আপনাদের সামনে তুলে ধরবো। সো গাইস, আমরা পরের বিষয়টাতে কি পাচ্ছি, এটা হচ্ছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিনের আবেদনের ক্ষেত্রে বা অ্যারেঞ্জ করার ক্ষেত্রে কেমন হচ্ছে বিষয়টা। পূর্বের বিষয়টা কিন্তু সেম থাকছে, ডেট, দেন আমার দ্য চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের নাম ও ঠিকানা, দেন সাবজেক্ট লিখতে হচ্ছে আমাকে প্রেয়ার ফর অ্যারেঞ্জমেন্ট, আয়োজনের জন্য আবেদন করছি, অফ ভ্যাকসিনেশন, অর্থাৎ ভ্যাকসিনের আয়োজনের জন্য আমি আবেদনটা করছি। স্যার, উই হ্যাভ দ্য ইনহেবিটেন্টস, আমরা হই এলাকাবাসী, অফ ড্যাশ, গ্রামের নাম দিতে হবে, যে কোনো একটি গ্রামের নাম এখানে দিয়ে দিলেন, অমুক এলাকার আমরা গ্রামবাসী, আন্ডার ইউর, যেটা অধীনস্থ, ইউর ইউনিয়ন কাউন্সিল, আপনার ইউনিয়ন পরিষদের অধীনস্থ। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটামুটি আগের মতোই। বেগ মোস্ট রেসপেক্টফুলি, আমরা অনেক হচ্ছে সম্মানের সাথে জানাচ্ছি, টু ড্র ইউর কাইন্ড অ্যাটেনশন, এবং আপনার দৃষ্টি আকর্ষণ করছি, টু দ্য ফ্যাক্ট, এই বিষয়টিকে কেন্দ্র করে, দ্যাট যে উই হ্যাভ বিন সাফারিং, আমরা ভোগান্তিতে ভুগছি, গ্রেটলি, ব্যাপকভাবে, ফর ওয়ান্ট অফ আ ভ্যাকসিনেশন, আমরা ভ্যাকসিনের অভাবে ব্যাপক ভোগান্তিতে ভুগছি। সো আগের যে ভিডিওটি ছিল রিপেয়ারিং ব্রিজ, এই জায়গাটাতে এসে কিন্তু এতটুকু পার্থক্য হয়ে গেল। ভ্যাকসিনেশন ইন আওয়ার ভিলেজ, আমরা গ্রামবাসীরা এই ভ্যাকসিনের অভাবে ভুগছি ব্যাপকভাবে। স্মল পক্স হ্যাজ বিন ব্রকেন, অর্থাৎ হচ্ছে পক্স বা বসন্তটা ভেঙে দিচ্ছে, আউট ইন দিস এরিয়া, এই এলাকাটাকে কী করছে, ভেঙে দিচ্ছে, গুড়িয়ে দিচ্ছে বা নষ্ট করে দিচ্ছে, ইন অ্যান ইপিডেমিক ফর্ম, একটা মহামারীতে রূপান্তরিত করে বা একটা মহামারীতে রূপান্তরিত হয়ে এলাকাটাকে কী করছে, নষ্ট করে দিচ্ছে বা ভেঙে দিচ্ছে। ইপিডেমিক অর্থ হচ্ছে মহামারী। মোস্ট অফ দ্য পিপল, অধিকাংশ লোকজন, অফ দিস এরিয়া, এই এলাকার অধিকাংশ লোকজন, হ্যাভ নট বিন ভ্যাকসিনেশন, মানে হচ্ছে তারা পাচ্ছে না, এই হচ্ছে ভ্যাকসিনটা পাচ্ছে না, ভ্যাকসিনের সেবাটা পাচ্ছে না। উই হ্যাভ নট ইয়েট ফাউন্ড, আমরা পাচ্ছি না, এনি রেসপন্স, কোনো ধরনের সাড়া পাচ্ছি না, টু সেভ, রক্ষা করতে, দ্য লাইফস, এই জীবনগুলোকে রক্ষা করতে, অফ দ্য পিপল অফ দিস এরিয়া, এই এলাকার লোকজনদের জীবন রক্ষা করার জন্য আমরা কোনো ধরনের সাড়া বা সহযোগিতা পাচ্ছি না। ইন দ্য অ্যাবভ সার্কামস্টেন্স, এই মতো অবস্থায় বা এই ধরনের অবস্থায়, উই প্রে অ্যান্ড হোপ দ্যাট, আমরা আশা করছি এবং প্রার্থনা করছি যে দ্যাট যে ইউ উড বি কাইন্ড এনাফ, আপনি যথেষ্ট সহানুভূতির সাথে, টু টেক নেসেসারি স্টেপ, আপনি নেবেন হচ্ছে যথাযথ স্টেপ বা পদক্ষেপ, ফর অ্যারেঞ্জমেন্ট, আয়োজনের ক্ষেত্রে বা আয়োজন করার ক্ষেত্রে, অফ ভ্যাকসিনেশন, ভ্যাকসিনটা আয়োজনের ক্ষেত্রে বা ভ্যাকসিনটা দেওয়ার ক্ষেত্রে, ইন আওয়ার এরিয়া, আমাদের এলাকায়, কনসিডারিং, বিবেচনা করে, দ্য গ্রেট বেনিফিট, এর হচ্ছে মহান দিকটি বিবেচনা করে বা হচ্ছে সফল দিকটি বিবেচনা করে, অফ দ্য ভিলেজ, গ্রামবাসীদের উপকারের কথা চিন্তা করে আপনি এই বিষয়টা কনসিডার বা বিবেচনা করে দেখবেন। সো এইটুকু লিখলাম, দেন আমাকে লাস্টে লিখতে হচ্ছে ইউর ফেথফুলি, দেন নেম, তারপর ওয়ান বিহাফ অফ দ্য ইনহ্যাবিটেন্টস অফ, দেন এলাকার নাম। এইটুকু কিন্তু দেখেন আমি একটু চেঞ্জ করেছি পুরো বিষয়টার ভিতর কিছু জায়গা, এবং পূর্বের বিষয়গুলো কিন্তু ঠিক ছিল। আসলে এই একটু করে জায়গা যদি আমরা পরিবর্তন না করে আগের মতোই রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু গোজামিল টাইপসের হয়ে গেল। অর্থাৎ যথেষ্ট পারফেক্টলি বা 100% যে গ্যারান্টি দিয়ে আমি বলেছিলাম যে হ্যাঁ আপনাকে কেউ কেটে দিতে পারবে না, বা আপনার বিষয়টা কেউ হচ্ছে মানে নজর এড়িয়ে যেতে পারবে না, বা এটাকে অগুরুত্ব বা গুরুত্ব দেবে না, গুরুত্ব দিয়ে দেখবে না, এমনটা কিন্তু যদি আমি আগের নিয়মগুলো ফলো করে করতাম তাহলে তাই হতো। যেহেতু আমি এখানে একটু একটু করে চেঞ্জ করছি, সেহেতু কিন্তু সমস্যাটা সলভ হয়ে যাচ্ছে। যারা বোর্ডের লেখা বুঝতে পারছেন না তাদের সুবিধার্থে আমি আমার শিট থেকে অ্যাপ্লিকেশনের লেখাটি তুলে ধরলাম। আশা রাখছি এখানে বুঝতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো এইটা এরপরে আমরা যাব হচ্ছে টিউবওয়েল, গভীর নলকূপের জন্য আমরা কিভাবে আলোচনা করতে পারি, ওই অ্যাপ্লিকেশনটার মূল থিমটা দিয়ে কিন্তু আমরা ভিডিওটি শেষ দিয়ে দেবো। সো বন্ধুরা, চলে যাওয়া যাক সিঙ্কিং টিউবওয়েল। সো গাইস, আমরা চলে আসলাম 3 নাম্বারটিতে, আর এখানে আমরা পাচ্ছি হচ্ছে সিঙ্কিং টিউবওয়েল, গভীর নলকূপের জন্য যেটা আবেদন। পূর্বের যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু সব ঠিক থাকছে। ডেট, দ্য চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের নাম ও ঠিকানা, সাবজেক্ট প্রেয়ার ফর সিঙ্কিং টিউবওয়েল, জাস্ট এইটুকু কিন্তু আমাকে চেঞ্জ করতে হচ্ছে। আমি প্রার্থনা করছি সিঙ্কিং টিউবওয়েল অথবা গভীর নলকূপের জন্য। স্যার, উই দ্য ইনহ্যাবিটেন্টস, আমরা হই এলাকাবাসী, অফ ড্যাশ, গ্রামের নাম, এখানে গ্রামের নাম দিয়ে দিচ্ছেন আগের মতোই, আন্ডার ইউর ইউনিয়ন কাউন্সিল, আপনার হচ্ছে ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত গ্রামের হচ্ছে বাসিন্দা, বেগ মোস্ট রেসপেক্টফুলি, অত্যন্ত সম্মানের সাথে জানাচ্ছি, টু ড্র ইউর কাইন্ড অ্যাটেনশন, এবং হচ্ছে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, টু দ্য ফ্যাক্ট দ্যাট যে উই হ্যাভ বিন সাফারিং, আমরা ভোগান্তিতে আছি, গ্রেটলি, অনেক বড় ভোগান্তিতে আছি, ফর ওয়ান্ট, এবং চাই,
অফ আ টিউবওয়েল চাই। ইন আওয়ার ভিলেজ, আমাদের গ্রামে, দেয়ার আর অ্যাবাউট 5,000 পিপল, এখানে প্রায় 5,000 লোক বাস করে ইন আওয়ার ভিলেজ, আমাদের গ্রামটিতে। ইট ইজ আ ম্যাটার অফ গ্রেট সরো, এটা অনেক বড় একটা দুঃখের বিষয়, দ্যাট যে দেয়ার ইজ নট সিঙ্গিং টিউবওয়েল ইন দ্য ভিলেজ, আমাদের গ্রামে কোনো গভীর নলকূপ নেই। সো সুতরাং দ্য পিপল হ্যাভ টু ড্রিঙ্ক, লোকজন পান করছে, ইমপিওর, অপরিশুদ্ধ, ওয়াটার, পানি, ইন দ্য পন্ড, পুকুরের পানি পান করছে। অ্যাজ আ রেজাল্ট, ফলে, মেনি পিপল, অনেক লোকজন, অফ টেন সাফার, ভোগান্তিতে ভুগছে, ফ্রম ডিজিজ, লাইক, অনেক ধরনের হচ্ছে ভোগান্তিতে ভুগছে, যেমন হচ্ছে ডায়রস, পানিবাহিত অনেক রোগে বা পেটের রোগে ভুগছে, যেটা হচ্ছে ডিসেন্টারি, পাতলা পায়খানা, কলেরা, এই টাইপসের, অ্যান্ড সোয়ান, এমনই ধরনের অনেক রোগে কিন্তু তারা ভুগছে। ওয়ানলি উইঙ্কিং এ ফিউ টিউবওয়েল, অল্প কিছু টিউবওয়েলের প্রয়োজন হতো ইন দ্য ভিলেজ, গ্রামে, মে সেভ, যেটা রক্ষা করতে পারতো মেনি লাইফস, অনেক জীবনকে রক্ষা করতে পারতো। সো এটার পরে কি হচ্ছে সেটা আমি আবার তুলে ধরছি। সো বন্ধুরা, আমরা নিচের অংশটাতে কেমন পাচ্ছি, আগের মতোই, কোনো পরিবর্তন তেমন হয়নি। ইন দ্য অ্যাবভ সার্কামস্টেন্স, পরিস্থিতি বিবেচনায়, উই প্রে অ্যান্ড হোপ দ্যাট, আমরা আশা করছি এবং প্রার্থনা করছি, ইউ শুড বি এনাফ, কাইন্ড এনাফ, আপনি যথেষ্ট হচ্ছে সদয় হবেন, টু টেক নেসেসারি স্টেপ, এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন, ফর সিঙ্কিং টিউবওয়েল, এই গভীর নলকূপের ব্যাপারটির বিষয়ে ইন আওয়ার ভিলেজ, আমাদের গ্রামে, কনসিডারিং, বিবেচনা করে, দ্য গ্রেটার বেনিফিট, এটার হচ্ছে উপকারী দিকগুলো বিবেচনা করে, অফ দ্য ভিলেজেস, গ্রামবাসীর উপকারের দিকগুলো বিবেচনা করে, ইউর ফেইথফুলি নেম দেন, যা আছে কিন্তু তাই, এখানে জাস্ট খালি গ্রামের নামটি বসিয়ে দিব। যারা বোর্ডের লেখা বুঝতে পারছেন না তাদের সুবিধার্থে আমি আমার শিট থেকে অ্যাপ্লিকেশনের লেখাটি তুলে ধরলাম। আশা রাখছি এখানে বুঝতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এটুকু ছিল আমাদের অ্যাপ্লিকেশনের A to Z। আমরা ফার্স্টে পেয়ে গেছিলাম 13টা অ্যাপ্লিকেশন, সেকেন্ড অপশনটাতে পেয়েছিলাম 6টি অ্যাপ্লিকেশন, 13 আর 6 19, আর এখানে পাচ্ছি হচ্ছে আমরা 3টি, তাহলে 19-এর পর 20, 21, 22, 22টি অ্যাপ্লিকেশন পড়লে আপনার A to Z কমপ্লিট হয়ে গেল, আর আপনাকে অ্যাপ্লিকেশনে কেউ আটকায় রাখতে পারবে না। তো বন্ধুরা, আমরা 10 মার্কসের সমাধান কিন্তু করে ফেললাম। সো গাইস, আমরা শুধুমাত্র সেকেন্ড পেপারটাতেই না, যে গ্রামারে দক্ষ, আমি এটা ভাবলাম যে আমরা শুধু গ্রামারেই যদি শিখাই, ফার্স্ট পেপারে গ্যাপগুলো আসলে কীভাবে পূর্ণ করা পসিবল হবে। সেক্ষেত্রে আমরা ফার্স্ট পেপারে প্রতিটা পার্ট, প্যাসেজ থেকে শুরু করে প্রতিটা পার্টেই ধীরে ধীরে আলোচনা করব। আমার সাথে থাকবেন, ক্লাস ভিত্তিক আলোচনা করব। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে আমি আরও এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।